বুকের ভেতর প্রতি রাতে টুকরে কাঁদে একটি শিশু, অনেকটা গোঙানির মতো। কি বলতে চায়, কি তার দাবি? কান পাতি, চোখ বুঝি, কোথাওতে ভেসে আসছে শব্দ, কোথায় বা তার মুখ ছবি। শব্দের সাথে পৌঁছে যাই চুপিসারে, গার্বেজের ক্যানে রাস্তার ধারে। আমার শিশুটি কাঁদিতেছে খানিকটা বিশুদ্ধ বাতাসের তরে, চিৎকার করছে, মাগো বড় কষ্ট এই অন্ধ আস্তা করে। বড় আশা নিয়ে বাসা বেঁধেছিল আমার গর্ভে আমার নারীর ধন, আমার নিঃশ্বাসে ছিল তার নিঃশ্বাস, হৃদয়ে হৃদয়ের স্পন্দন। হোক সে ক্ষণকালে, কিন্তু অনুভূতি ছিল পূর্ণ মাতৃত্বের। আমি মাতৃত্বের দাবিদার, নর পিশাচ নিষ্ঠুর আমি, ভীরু সত্তার। পূর্ণাঙ্গ শিশু নয়, ভ্রূণ জমাট রক্তে আমার জীবনের ভুল, অস্বীকৃত অস্তিত্বে নিমেষে তরল রক্ত হলো সে সুনিপুণ কঠিন হস্তে। কালো হাত নয় সে হাত, ছিল সে তো স্বর্ণ কেশরী। কেবলই প্রশ্ন করে, কেন হতে দিলি না মা পূর্ণাঙ্গ শরীর? পিতৃহীন ছিলাম বলে, অবৈধ কোষের সন্তান, বীর্য কি মা এতই ক্ষমতাবান? কত বীর্য ভেসে যায় জলে, মরে কত সহমেহনে, তুই কেন ধরে রাখিস নি মা আপন নারীর টানে? মনে ছিল ভয়, কোথা পাবি পরিচয়, না হয় শুধু থাকত তোর নাম আমার নামের পাশে। মাগো পারতাম নাকি ভাঙতে সমাজের বাঁধা আইন, তুই আমি মিলে মিশে কেবল তোর সন্তান বলে, থাকতো না হয় অপবাদ মম শিরে। মানব জনমের বড় লজ্জা এখন এই অন্ধ আস্তা কুড়ে।